এই পর্বে রবীন্দ্রের কণ্ঠে আমরা শুনব নানান স্বাদের কবিতা। প্রথমে দিব্যেন্দু পালিতের ভারতবর্ষ, তারপর সুবোধ সরকারের লেখা মিস্টার মাফিয়ার দরবারে। জীবনের এক অমোঘ গুরুত্বপূর্ণ অধ্যায় ভালোবাসা। সেই ভালোবাসার কোলাজ রবীন্দ্র আজ উপস্থাপিত করবেন শঙ্খ ঘোষ, জয় গোস্বামী এবং পূর্ণেন্দু পত্রীর কবিতা দিয়ে। তারপরে আমরা শুনব রবীন্দ্রের কণ্ঠে তাঁরই একটি ভীষণ প্রিয় কবিতা, আমাদের অনেকেরই খুব প্রিয় সেই কবিতাটি, বুদ্ধদেব বসুর লেখা জোনাকি। পরবর্তীতে শুনব শক্তি চট্টোপাধ্যায়ের বাঘ। হোটেলের লবিতে বসে লস্যি বলল, ভারতবর্ষ খুব চিনি। অবশ্য সে ভারতবর্ষ বলেনি, বলেছিল ইন্ডিয়া। বলতে বলতে ছাকুনি দিয়েছিল তার সোনালি চুড়ি। স্কার্টের তলা থেকে হঠাৎ বেরিয়ে আসা হাঁটু দুটো এবং হাঁটুর নিচে পা দুখানি চেনালো ভারতবর্ষ অনেক দূরে। আমস্টারডামের বৃষ্টি ভারতবর্ষে পড়ে না। এখানে যখন রাস্তা ক্রমশ ছেয়ে যাচ্ছে বরফে, তখন ওখানে কি হচ্ছে দেবা ন জানন্তি। বরফ বললেই মনে পড়ে হিমালয়, তেঙ্গিং নোরকে, ইয়েতি আর মর্গের ভিতর শুয়ে থাকা একা মানুষ। আর হঠাৎ ধসনামায় বিচ্যুত দার্জিলিং, কালিম্পং, সিমলা। ভারতবর্ষে যাবার আগে সবাই মানা করেছিল আমাকে, বলেছিল যেও না, কারণ তোমার চুল সোনালি, কারণ তুমি স্বাস্থ্যবতী, কারণ তুমি সুন্দরী, ওরা তোমাকে রেপ করবে। আমি খুব মনোযোগ দিয়ে শুনতে লাগলাম ওর কথা। আমি খুব মনোযোগ দিয়ে দেখতে লাগলাম বাইরে বৃষ্টি। লুসি তার তন্ময়তা আরো সুদূর করে বলল, কি আশ্চর্য দেশ এই ভারতবর্ষ, কি সুন্দর এর মানুষেরা। ভেবে দেখো, আমি আর আমার বান্ধবী দুটি সোনালি চুলের সুন্দরী মেয়ে 2 মাস ধরে করে বেড়ালাম ভারতবর্ষে। কিন্তু রেপ তো দূরের কথা, কেউ আমাদের গা পর্যন্ত ছিল না। এখানে বারবারই আদালতের কথা এসেছে। এবারে যে কবিতাটি আমার নির্বাচনে রেখেছি, এটির নাম হচ্ছে মিস্টার মাফিয়ার দরবারে, কবি সুবোধ সরকার। শুনুন। অর্ডার, অর্ডার। এই নেন্দায় হাজির, হাজির। এই নেন্দায় কে? স্যার, রাজ্যসভার মেম্বার। ছেড়ে দাও মাছি। টিএন দত্ত হাজির, হাজির। টিএন দত্ত কে? স্যার, ভাইস চ্যান্সেলর। ছেড়ে দাও মাছি। এস কে মুন্ডা হাজির, হাজির। এস কে মুন্ডা কে? স্যার, বিরাট শ্রমিক নেতা। ছেড়ে দাও মাছি। পি কে বাজুরিয়া হাজির, হাজির। পি কে বাজুরিয়া কে? স্যার, গোয়েঙ্কার মার্কসিস্ট নাক জামাই। মার্কসিস্ট নাক জামাই? আমরা কত হোচিনি, মাও সেতু, চারু মজুমদার খৈনি করে কিসে খেলা। ছেড়ে দাও মাছি। সবশেষে আমি, এস সরকার হাজির, হাজির। এস সরকারকে? স্যার, তিনি একজন কবি, পোয়েট।
ছেড়ে দাও, এটা একটা মশা। আমাকে মাছি বলুন, মাছি মাছি মাছি, আমি মাছি, আমি মাছি, আমি মাছি। মশা যদি হতে পারতাম এই জীবনে, তাহলে ম্যালিগন্যান্ট ম্যালেরিয়া সমেত প্রথমে আপনাকে কামড়াতাম। দুপুরে রুক্ষ গাছের পাতার কোমলতাগুলি হারালে তোমাকে বকবো, ভীষণ বকবো। হারালে যখন যা চাই তখনই তা চাই, তা যদি না হবে তাহলে বাঁচাই মিথ্যে। আমার সকল আশায় নিয়মেরা যদি নিয়ম শাসায় দগ্ধ হওয়ার কৃপণ আঙুলে, তাহলে শুকনো জীবনের মূলে বিশ্বাস নেই, সে জীবনে ছাই। মেঘের কোমল করুণ দুপুর সূর্যে আঙুল বাড়ালে তোমাকে বকবো, ভীষণ বকবো। স্নেহ সবুজ দিন তোমার কাছে ঋণ, বৃষ্টি ভেজা ভোর মুখ দেখেছি তোর, মুখের পাশে আলো, ও মেয়ে তুই ভালো, আলোর পাশে আকাশ, আমার দিকে তাকা, তাকাই যদি চোখ একটি দিকে হোক, যে দিকে জ্যোৎস্নায় হরিণ হয়ে যায়। হরিণদের কথা জানুক নীরবতা, নীরব কোথায় থাকে জলের বাঁকে বাঁকে, জলের দোষ না তো হাওয়ায় হাত পাতো, হাওয়ার খেলা শেখি মাটির থেকে দেখি, মাটির গুণ হবে কাছে দাঁড়াও তবে, কাছে কোথায় দূর নদী সমুদ্র দূর, সমুদ্র তো নোনা ছুঁয়েও দেখবো না। ছুতে পারিস নদী শুকিয়ে যায় যদি, শুকিয়ে গেলে বালি, বালিতে জল ঢালি, সেই জলের ধারা ভাসিয়ে নেবে পাড়া, পাড়ার পরে গ্রাম। বেড়াতে গেছিলাম, গ্রামের কাছে কাছে নদীটি শুয়ে আছে, নদীর নিচে সোনা চিকই বালুকণা, সোনা খুঁজতে এসে ডুবে মরবি শেষে, বেশ ডুবিয়ে দিক ভেসে উঠবো ঠিক, ভেসে কোথায় যাব নতুন ডানা পাবো, নাম কি দেব তার সোনার ধান। আর বলবো শোনা এই কষ্ট দিতে নেই, আছে নতুন হাওয়া, তোমার কাছে যাওয়া আরো সহজ হবে, কত সহজ হবে। ভালোবাসবে তবে বলো, ভালোবাসবে কবে? হ্যালো হ্যালো, কখন আসছো তুমি? কোথায় মেঘ? কোথাও মেঘ নেই। হ্যালো হ্যালো, বৃষ্টি যদি নামে ভিজবে, ভিজবে অনায়াসে, গাছপালা যেমন করে ভেজে, ভেজলে চিনো রাজার ছেলে হয়। হ্যালো বলছি, ভিজবো জলে, ভেজা মাটির গন্ধ হবে তুমি, আমি তাতে ছড়াবো ডালপালা। হ্যালো শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ? বেরিয়ে পড়ো, আকাশে রামধনু উঠবে, উঠবে এবার রোদ, রোদের হাতে বর্ষা। তোমার পায়ে ঘুঙুর শুনতে পেলে সমস্ত মেঘ আধার খসে। হ্যালো, সমস্ত মেঘ আধার। হ্যালো, সমস্ত মেঘ। হ্যালো হ্যালো হ্যালো। দেখি জোনাকি, তুই কখন এলি বলতো?
একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই? এই সারা রাত জ্বলা চিরদীপ বলা দেয়ালি আলোয়। কোন সরকার দরকারি তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো? এই চাঁদ তারা ঝরা ছায়া ছেঁড়া চিরদেয়ালি আলোয়। এই যে কলকাতার ফুটপাত, নেই ফাঁকা মাঠ, নেই ঝোপঝাড়, নেই জঙ্গল। তুই ফিরে যা তোর পরাগার পচা পুকুরের পারে। থমথমে কালো রাত্রিরে কর ছলমল জল চঞ্চল তারা, তারা ভরা কালো আকাশ তলে। এই কলকাতায় রাত নেই, নেই চুপচাপ তারা তারানোয় ঘুম কারানোয় ভরা সারা রাত। তুই এ ঘরে কোন বিঘরে এলি দেয়ালে ছাদে জানলায় খাটে আল্লায় ঘুরে মরতে এই আসবাব ঠাসা হাসফাস করা কোট ঘরে। আমি একলা, আমি একলা শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক। ঘুম আসে না, ভাবি খুটখুট ঘোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে। তুই ফিরে যা তোরা মাঠ পরে ফোটা সবুজ তারার দেয়ালি জ্বলা। যা ফিরে যা তোর পরাগায় দাদা যাসনি তুই এখনই। আরো একটু থাক চক্ষু ভরে দেখিনি এই দেয়ালি আলোয় চঞ্চল কলকাতার রাতে। তবু এটুকুই বলি ভাগ্য আজ এলি তুই এই রাত্রে। চোখে ঘুম নেই সারা শহরে, আমি একলা শুধু দেখলুম তোর পাখনার আলো ঝিলমিল যেন ছোট্ট তারা ফুটলো যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখ সঙ্গ। তুই জোনাকি তুই জোনাকি নানা চাষতে নানা চাষতে তুই এখনই। তুই জোনাকি তুই জোনাকি নানা যাসনি আরো একটু থাক চক্ষু করে দেখে নি তুই জোনাকি। সুশীল তো জানিয়ে গেছে আমার এই বাড়ির কবিতা হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়ের কবিতা। একটু নস্টালজিক হয়ে পড়লাম, কারণ হচ্ছে শক্তিদার যে প্রশ্রয় যে স্নেহ যে ভালোবাসা পেয়েছি শক্তি চট্টোপাধ্যায় আমার বড় পুত্রের নামকরণ করেছিলেন। আমার কাছে আসতেন, নানাভাবে উৎসাহ দিতেন। আমার প্রথম ক্যাসেটের জন্য শুভেচ্ছা পত্র লিখে দিয়েছিলেন যে রবীন্দ্রের ক্যাসেট বেরোচ্ছে বলে আমি আনন্দিত। সেই শক্তি চট্টোপাধ্যায়ের একটি কবিতা। আজকে ওনার মেয়ের আসার কথা ছিল, কিন্তু একটা বিশেষ কাজে বলে আসতে পারলো না, আমাকে জানিয়েছে দিদি। বাঘ শক্তিদা বলতেন যে বুঝলে আধুনিক কবিতা ভালো করে বলতে গেলে কবিকে জানতে হয়, কবিতার প্রেক্ষাপট জানতে হয়। এই বাঘের ক্ষেত্রেও তাই, চাই বাসা পর্বে লেখা। এটা কিন্তু বনের বাঘ বা চিড়িয়াখানার বাঘ নয়। মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরুলো বনে। আমি দেখতে পেলাম, কাছে গেলাম, মুখে বললাম খা। আখির আঠায় জড়িয়েছে বাঘ, নড়ে বসছে না। আমার ভয় হলো তাই দারুণ, কারণ চোখ দুটো কৌতুকে উঠতে উঠতে আলোয় কালোয় ভাসছিল নীল সুখে। বাঘের গতর ভারী, মুখটি হারি, অভিমানের পাহাড় আমার ছোট্ট হাতের আঁচড় খেয়ে খোলে রূপের বাহার। মেঘলা দিনে দুপুর বেলা যেই পড়েছে মনে চিরকালীন ভালোবাসার বাঘ বেরুলো বনে। আমি দেখতে পেলাম, কাছে গেলাম,
মুখে বললাম খা। আখির আঠায় জড়িয়েছে বাঘ, নড়ে বসছে না।